আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই ক্ষুধা লাগছে, কয়েকদিন যাবতে আমি অনলাইনে দেখতেছি মটকা বিরিয়ানি, বগুড়ায় মটকা বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো খেতে যাব করে যাওয়াই হয় না। আজকে বাসায় আহ, খাবার মেনুটা তেমন পছন্দ না, তো ভাবলাম যে আজকে যাওয়া যাক মটকা বিরিয়ানি খাইতে। তো চলে। বাসা থেকে রেডি হয়ে খুব তাড়াতাড়ি বের হচ্ছিলাম, প্রচুর ক্ষুধা লাগছে। আর আমি রেস্টুরেন্টটাতে প্রথম যাচ্ছি, আমি চিনিও না, তো সেই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছিলাম আর কি, জাস্ট শুনে শুনে যাওয়া। আর আমার সাথে থাকবে অভি ভাইয়া, অভি ভাইয়াও আসতেছে। তো এই যে টিং টিং করে আমি রেডি হয়ে গেছি, লিফটে উঠে গেলাম। নিচে গিয়ে আবার রিক্সা পাচ্ছিলাম না, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। মানে যখন তাড়াতাড়ি করতে চাই তখন এরকম দেরি হয়। তো ফাইনালি রেস্টুরেন্টে আমরা গেলাম, গিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেললাম মটকা বিরিয়ানি। তো খাবোই মাস্ট, আর এর সাথেও আমরা কিছু আরো অন্যান্য আইটেম অর্ডার করেছিলাম। কফিটা সত্যি খুবই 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 অসাধারণ। খুবই মজা লাগছে, আর অনেক কড়া একটা কফি। আসার পরে যে এই যে মটকা বিরিয়ানি অর্ডার দেওয়ার পরে যে বোরিং সময়টা কাটাচ্ছিলাম, এই বোরিংনেসটা একদমই দূর হয়ে গেল, সত্যি বলতেছি। খুব ভালো লাগছে। কফি খেতে খেতে বিরিয়ানি চলে এসেছিল, সাথে চলে এসেছিল জুস, সালাদ, চাটনি আর বোরহানি। তো সব মিলিয়ে আমরা মানে খুব ভরপেট খাইছি আর কি। বিরিয়ানিটা অস্থির ছিল। আর চাটনিটার কালারটা দেখেন, মানে একদম হাই কোয়ালিটির। আর হচ্ছে সালাদ তো সালাদের মতোই হয়, বোরহানিটাও খুবই টেস্টি ছিল। বোরহানের মাঝখানে পুদিনা পাতা, কাঁচামরিচ, গোলমরিচ, তারপর হচ্ছে লেবু, এগুলো মানে ফ্লেভারটা সব একসাথে মিক্সডে অনেক ভালো লাগছে। আর অপরদিকে অভি ভাইয়া খাচ্ছিল আর আমাকে বলতেছিল যে এই প্রথম নাকি আমি একটা ঠিক কথা বলছি, মানে বিরিয়ানিটা সত্যি ভালো। সত্যিই ভালো। আমি আসলে খাসির মাংস পছন্দ করি না, বাট এখানে মাটনটা এত মজা লাগতেছিল। মানে মাটনের একটা কেমন যেন একটা স্মেল থাকে না, নাকে লাগে। মানে যারা আর কি মাটন খেতে পছন্দ করে না তারাই আর কি বুঝবে। কিন্তু আমার কাছে বিশ্বাস করেন এরকম কিচ্ছু লাগেনি। মাটনের মানে ওরকম কোনো ব্যাড স্মেলই মটকা ছিল বিরিয়ানি না। আর ক্যাটারিং সার্ভিসে আর বল, খেতেও তোমার অনেক এই মজা মটকা বিরিয়ানি লাগছে। কেমন লাগছে? সত্যি বলতে বিরিয়ানি আমার খুবই পছন্দ। এটা আসলে কান্না পছন্দ। আমাকে দেখেই মনে হবে যে আমি বিরিয়ানি বিরিয়ানি। মানে তোমাকে দেখে হ্যাঁ, এই বিরিয়ানি যে এই বিরিয়ানি। মটকাটার সাথে যে দেখতে পাচ্ছ, মটকাটার সাথে আমার একটু মিল আছে। এই মটকা আমার ফ্রেন্ড, আমিও আমিও ওর ফ্রেন্ড, ও আমার ফ্রেন্ড। তো সেই ক্ষেত্রে মটকা বিরিয়ানি তো আমার পছন্দ হবেই। মানে তুমি আর কি তুমি কি বুঝাতে চাচ্ছ, মটকা মুটকি এরকম কিছু? না, এরকম মোটেও না, আমি ফ্রেন্ড বলছি। হ্যাঁ, আমি কিন্তু ফ্রেন্ড বলছি, ও একটু আচ্ছা বেশি গাইস, বুঝে। ও কিন্তু ওরকম মোটা না, ওরকম মোটা না। আমি মোটা না, আমি একটু হেলদি, আমি একটু কিউট। বুঝতে হবে তোমার, বুঝছো? ও হেলদি কিউট আর আমি ডায়েট করি। হ্যাঁ, তাই। তো যাই হোক, বিরিয়ানি খুবই পছন্দ, আমি তো বিরিয়ানি খেতে খুবই পছন্দ করি। আর সত্যি বলতে এই বিরিয়ানিটা, যেটা মটকা বিরিয়ানি আমরা খেলাম, সত্যি খুবই ভালো। একদম যারা বিরিয়ানি লাভার আছে তাদেরকে বলবো যে এই বিরিয়ানিটা মিস করা তোমাদের একদমই ঠিক হবে না। যদি এই বিরিয়ানিটা মিস করো তাহলে মনে করবা যে অনেক বিশাল কিছু মিস করে ফেলছো। হ্যাঁ, বগুড়ার মানুষদেরকে বলতেছি এই মটকা বিরিয়ানিটা মাস্ট তোমাদের একবার হলেও খাওয়া উচিত। বিশ্বাস করো, একবার হলেও তুমি আসো এখানে এই মটকা বিরিয়ানি অ্যান্ড ক্যাটারিং সার্ভিসে। সার্ভিসটা খুবই ভালো, বিরিয়ানিটা খুবই ভালো, পরিবেশটাও খুব ভালো। আচ্ছা, হ্যাঁ। তুমি যে সবাইকে আসতে বলতেছো, সবাই আসবে কিভাবে, মানে অ্যাড্রেসটা ও সবাইকে আচ্ছা, একটু জানাও। অ্যাড্রেসটা একদম জড়সই তোলা, কালী মন্দিরের একদম পেছনে। হ্যাঁ, পেছনে 5 থেকে 7টা দোকান বা যাই বলো পার হলে তোমরা পেয়ে যাবে। ওকে। রিভিউটা বেশ মজা ছিল না? আমি অনেক মজা করে রিভিউ দিচ্ছিলাম। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।